আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। ফ্রেন্ডস, এই গাড়িটা হচ্ছে টয়োটা ক্যামরি। তো এই গাড়িতে যে সমস্যাটা সেটা হচ্ছে গাড়ি 1 কিলো চললে হিট হয়ে যায়। গাড়িতে পানি, কুলেন্ট, অয়েল সব কিছু ঠিক আছে। তো আমরা গাড়িতে স্ক্যানার ফিটিং করছি। ইঞ্জিনে একটা ফল্ট কোড আসতেছে, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো মূলত এটার হচ্ছে ইলেকট্রনিক ওয়াটার পাম্প। তো ওয়াটার পাম্পের কোড আসতেছে। তো গাড়ি হচ্ছে নন হাইব্রিড। অনেকের ধারণা শুধু হাইব্রিডে ইলেকট্রনিক ওয়াটার পাম্প থাকে, নন হাইব্রিডে অনেক গাড়িতে ইলেকট্রনিক ওয়াটার পাম্প থাকে। ওকে, তো স্ক্যানার আমরা ফিটিং করলাম। ফিটিং করে এখানে এখন আমরা যে কোড দেখাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন P26CB71, এটা একটা কোড আসতেছে। ইঞ্জিন কুলেন্ট পাম্প অ্যাকচুয়েটার স্ট্রোক। ওকে, তো এটার যে ওয়াটার পাম্পটা আছে ইলেকট্রনিক, যেটাকে পানিটাকে সার্কুলেশন করে, মূলত এটা স্ট্রোক হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, জাম হয়ে গেছে, সিজ করছে আর কি। দেখতে পাচ্ছেন ইঞ্জিন কুলেন্ট পাম্প। তো মূলত এটা আমাদেরকে চেঞ্জ করতে হবে, এটা রিপেয়ারিং হয় না। P26 দেখতে পাচ্ছেন কোডটা। তো এটা আমরা চেঞ্জ করব। এটা চেঞ্জ করলে গাড়ি ইনশাল্লাহ গাড়ি যে হিট হইতো এটা আর হিট হবে না। ওকে, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এটার লোকেশনটা কোথায়, ওয়াটার পাম্পটা কোথায় লাগানো থাকে, এবং আমরা ওয়াটার পাম্পটা এখন এটা নিয়ে আসে লাগাবো। তো লাইভ ডাটা দেখতে পারেন। তো এটা হচ্ছে ইঞ্জিন ফ্রন্ট কোড। ওকে, তো এটা হচ্ছে ওয়াটার পাম্প দেখতে পাচ্ছেন। হাইব্রিড গাড়িতে কিন্তু কোনো বেল্ট থাকে না। তো এই গাড়িতে দেখতে পাচ্ছেন কম্প্রেসরের জন্য, ডাইনামার জন্য বেল্ট আছে। ঠিক এটা যেখানে ওয়াটার পাম্পটা লাগানো থাকে ম্যানুয়াল, ওই জায়গাতেই লাগানো থাকে। এটা দেখতে পাচ্ছেন ওয়াটার পাম্প ইলেকট্রনিক। ওকে, তো এটা আমরা কমপ্লিট চেঞ্জ করব। এটা কমপ্লিট চেঞ্জ করার জন্য এখানে আমাদেরকে ডাইনামাটা খুলতে হবে, অল্টারনেটর খুলে আমরা কমপ্লিট এটাকে চেঞ্জ করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা জ্যাক লাগানো থাকে সকেট, এটা খুলে ইলেকট্রনিক সকেটটা খুলে আমরা এটা চেঞ্জ করব। তো এখানে আমরা নিয়ে আসছি টয়োটার অরিজিনাল ওয়াটার পাম্প, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে পুরোটা ইলেকট্রনিক। এটাতে অ্যাকচুয়েটার মোটর লাগানো থাকে, যেটার সাহায্যে পানিটা সার্কুলেশন করে। এটা যদি পানিটা সার্কুলেশন না হয়, এটার মাধ্যমে রেডিয়েটর থেকে পানিটা যদি ইঞ্জিনে না পাঠায়, সেক্ষেত্রে পানিটা ঠান্ডা হবে না, পানিটা এক জায়গায় জমা হয়ে থাকবে। ওকে, তো এটার মাধ্যমে সার্কুলেশন হবে। এটা কমপ্লিট ওয়াটার পাম্পটা আমরা নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। তো এটা আমরা কমপ্লিট ফিটিং করব। ওকে, তো ইনশাল্লাহ এটা আমরা লাগাবো, গাড়ি একদম 100% গাড়ি ঠান্ডা থাকবে। তো মূলত এটারই সমস্যা। তো আমরা এটা এখন খুলে, এখান থেকে এটা খুলে চেঞ্জ করবো। ওকে, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।